হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। তো এখন আছি আমি রেলওয়ে স্টেশনে ফ্যামিলির সাথে। Our hearts beat to the city streets. We began to feel the fire. We সো rise ফাইনালি ট্রেনে like উঠে পড়লাম আমরা। tall buildings. তো অনেকক্ষণ অপেক্ষা করার পর এই জানলার পাশে সিটটা অবশেষে আমি পেলাম। The night's তার জন্য young. আমি সত্যিই খুব খুশি। আমি অনেকক্ষণ থেকে অপেক্ষা করছিলাম। তো একজন বসেছিলেন, উনি চলে গেলেন, তারপর আমি সিটে বসলাম। তো আমরা ট্রেনে উঠেছিলাম প্রায় একটার দিকে। আর আমরা যেখানে বসছি সেখানে হয়তো আমাদের পৌঁছতে প্রায় রাত 11টা 12টা হয়ে যেতে পারে। Never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so তো loud আমরা এখন আছি as জলপাইগুড়ি। the hours দেখুন চা pass. বাগানগুলো এত সুন্দর লাগছে দেখতে। আর আমার তো ভীষণ প্রিয় চা বাগানগুলো। আমার চা বাগান দেখতে খুবই ভালো লাগে। Wanna dance to the light. আর এটাই আমাদের ঐতিহ্যবাহী বিশেষত্ব। আমরা কোথায় ঘুরতে যাচ্ছি সেটা আমি এখন বলবো না, সেটা আমার পরবর্তী ভিডিওগুলোতে আসবে। আমরা কোথায় যাচ্ছি আর আমি এই জায়গাটা যাওয়ার জন্য ভীষণভাবে এক্সাইটেড। ছোটোবেলায় এত Two hearts running wild. চলেছি, তো এখন ভীষণ এক্সাইটেড। চোখে সেই জায়গাগুলো দেখা ভীষণভাবে এক্সাইটেড আমি। The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. We're gonna be. We're gonna be two hearts running wild. তো সন্ধ্যা হয়েই গেল। তো যখন আমরা ট্রেনে উঠেছিলাম দুপুরবেলায়, তখন কিন্তু বেশ ভালো রৌদ্র ছিল। তো যখন থেকে বিকেল হলো, সন্ধে হতে লাগলো, তখন থেকে আকাশটা মেঘলা করতে শুরু করলো। আর সত্যি বলছি, এখন বৃষ্টি চলে এসছে, হালকা বৃষ্টি হচ্ছে। আর আমরা কিন্তু প্রায় পৌঁছেই গেছি স্টেশনে। আর এখন বাজে 11টা। তো আমাদের ট্রেনটা আজকে অনেক ফার্স্ট আমাদের নিয়ে এসছে। আমি ভেবেছিলাম 12টার সময় আসবো, কিন্তু ফাইনালি 11টায় এসে গেছি। আর দেখো বৃষ্টি হচ্ছে এখানে। আমরা অটো করে চলে আসলাম গেস্ট হাউসে। আর এটা হলো আমাদের রুম।